আসসালামাইকুম বন্ধুরা, তো আজকে নিয়ে আসলাম হ্যামস্টার কম্বেটের আজকে যে মোর্স কোডটা, যেটা আপনার চিপার কোডও বলে থাকেন, সেটা আপনারা কিভাবে ক্লেম করবেন। তো সেটাই আমি আপনাদের দেখাবো। অবশ্যই বিস্তারিত ভিডিও দেখার জন্য পুরো ভিডিওটা দেখবেন না টেনে। তো এখন দেখতে পাচ্ছেন আমি আমার হ্যামস্টার কম্বেটের যে বোর্ডটা আছে সেটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখন আমার কি করতে হবে, এখন আমার যে মোর্স কোডটা সেটা আমাকে ব্যবহার করতে হবে। তো আজকে যে মোর্স কোডটা আপনাদেরকে দেখাইতেছি, তো কিভাবে ক্লেম করবে, যে আজকে দেখতে পাচ্ছেন আজকে যে 1 মিলিয়নের যে টেলি চিপারটা আছে সেটাই আপনারা কিভাবে ক্লেম করবেন। তো প্রথমে ক্লেম করার জন্য আপনাদের কি করতে হবে, একটা ডট দিতে হবে, তারপর একটা ড্যাশ দিতে হবে, তারপর আরেকটা ড্যাশ দিতে হবে, তারপর আরেকটা ডট দিতে হবে, তাহলে পি বসে যাবে গাইস। এভাবে আপনাদের করতে হবে। তো আমি আরেকবার ট্রাই করি। যদি আপনাদের একবার না হয় গাইস, তারপর আরেকবার ট্রাই করবেন। তারপরে যদি না হয় তাহলে আপনারা কি করবেন, এই বোর্ডটাকে কেটে দিবেন। কেটে দিয়ে আগেন আপনারা যে বোর্ডটা আছে সেটা ওপেন করবেন। কারণ আজকে অলরেডি আমি বলছিলাম আমার আগের ভিডিওতে যে আজকে তাদের সার্ভারটা ফুল ডাউন, এই জন্য এই প্রবলেম গুলো ফেস করা লাগতেছে। তো গাইস আমি আবার এগুলো আমি আবার মোর্স কোডটা করে ফেলি। তারপরে আমি একবার ডট দিব, তারপর দুইবার ড্যাশ দিব, তারপরে আমাকে আরেকবার ডট দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন হইতেছে। তাও আমি আরেকবার ডট দিব, আরেকবার ডট দিব, তারপর একবার ড্যাশ দিব। তো দেখতে পাচ্ছেন আমার এটাও বসে গেছে। তারপর আমি দুইবার ড্যাশ দিব, তারপরে ড্যাশ দেওয়ার পর আমার আরেকটা বসে যাবে। তারপর আবার আমি ডট দিব, তারপর ড্যাশ দিব, তারপর আবার ড্যাশ দিব, তারপর আবার ডট দিব। দেখতে পাচ্ছেন গাইস আমাদের চিপার কোডটা ক্র্যাক হয়ে গেছে। তো এখন আমি এটা ডিরেক্টলি ক্লেম করে নিব। যদি আমি টেক দ্য প্রাইসে ক্লিক করি, তো আমাদের যে 1 মিলিয়ন যে চিপারটা আছে আমরা খুব শীঘ্রই এটা ক্লেম করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের এটা ইনক্রিজ হয়ে গেছে। আর আমি যদি এখানে মাই সেকশনে আসি গাইস, আর দেখতে পাচ্ছি আমি আজকে ডেইলি কম্বোটা ক্লেম করে ফেলছি। এইগুলো আমি সবগুলো কমপ্লিট করা শেষ। তো এখন দেখতে পাচ্ছেন আমি এই যে আমার যে আপনার যে প্রতিদিন টাস্ক দেয়, এই টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করবেন, যাতে করে আপনার কি হবে, আপনাদের এগুলো কয়েনগুলো ইনক্রিজ হবে। আর আমি একটা কথা বলি গাইস, আপডেট এটাই যে প্রফিট পাওয়ার আওয়ারটাও বাড়িয়ে রাখবেন, আর মিলিয়ন টোকেনটাও বাড়িয়ে রাখবেন। বলা যায় না আমাদের কিভাবে যারা প্রফিটটা দেয়। তো আগামী মাসে তাদের জুলাই মাসের টিজিএ আসতেছে, যার মানে টেলিগ্রাম মানে ইভেন্ট যেটাকে বলা হয়, সেটা আসতেছে। তার মানে অবশ্যই একটা খুশি সংবাদ আছে। আর এমএক্সি তারপরে বিভিন্ন এক্সচেঞ্জের অলরেডি লিস্টেড হয়ে গেছে। অবশ্যই এগুলো একটাও মিস করবেন না, অবশ্যই জয়েন করে রাখবেন। বলা যায় না এটা কেমন একটা প্রফিট দিতে পারে আমাদের ইন ফিউচারে। তো গাইস আর বিস্তারিত ভিডিও আমি আরো বলে রাখবো, যে আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম যে চ্যানেলটা আছে অবশ্যই তো আপনারা ফলো করে রাখবেন। কারণ আমি আমার বিস্তারিত সবকিছু আমি আমার টেলিগ্রাম চ্যানেল দিয়ে থাকি। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল দিয়ে আমার সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম বিভিন্ন ইয়ারড্রপে জয়েন করতে পারেন। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।